আমার সমস্যা হচ্ছে তার কাছে আমার হঠাৎ করে একটা হাঁচি দিলাম, হাঁচি দেওয়ার সাথে সাথে আমার সর্দি হয়ে যায়। সর্দি দেওয়ার পরে মানে ঘন্টা 2-3 ঘন্টা সর্দিটা থাকে, হয়তোবা আবার সারাদিনে সর্দিটা পানি না খেলে পানি পড়তে থাকে, আবার নিজের থেকে সর্দিটা ভালো হয়ে যায়। মানে এই সর্দি কিছুদিন আমার ভালো হইতেছে। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। স্যার যদি আপনি এই বিষয়ে কিছু ধন্যবাদ ইকবাল সাহেব। আপনার সমস্যাটা অত্যন্ত কমন সমস্যা, এটাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলে থাকি, যেটা নাকি নাক দিয়ে পানি পড়া হচ্ছে মেন সিমটম। কিছুদিন নাক দিয়ে পানি পড়ে আবার আপনা আপনি ভালো হয়ে যায় এবং এটা বারবার হতে থাকে। যেহেতু এটা অ্যালার্জিক কারণে হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রথমে আমরা যেটা বলি যে সব অ্যালার্জি সাবস্টেন্সগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার থেকে নিজেকে দূরে রাখতে হবে। অ্যালার্জি সাবস্টেন্সগুলো কীভাবে আইডেন্টিফাই করা যায়, আপনাকে খেয়াল রাখতে হবে কোন জিনিসে এক্সপোজারে গেলে এবং কোন জিনিস খেলে আপনার সর্দিটা শুরু হয়। যেমন আপনি যেমন কমনলি হয়ে থাকে ডাস্ট অ্যালার্জি, ধুলাবালিতে গেলে, কোল্ড অ্যালার্জি ঠান্ডাতে এক্সপোজার হলে, এবং কিছু কিছু সাবস্টেন্স যেমন মাইট, পোষা প্রাণী, এসবের কারণে আপনাদের এই অ্যালার্জিটা হয়ে থাকে। এবং কিছু খাবার যেমন পুঁইশাক, যেমন গরুর মাংস, এগুলোর কারণে হয়ে থাকে। তবে সবগুলির সহজ অ্যালার্জি থাকে না। আপনাকে নিজে থেকে আপনি যদি খেয়াল করে আপনি বুঝতে পারবেন যে কোন জিনিসটা কারণে অ্যালার্জি হয়ে থাকে। প্রথমত আপনাকে সে থেকে দূরে থাকতে হবে। তার পরবর্তীতে এটাকে প্রিভেন্ট করার জন্য কিছু আমরা রেগুলার ইউজের কিছু ড্রাগ দিয়ে থাকি। যেমন এক নম্বর হচ্ছে যেমন অ্যান্টিহিস্টামিন গ্রুপ জাতীয় ড্রাগ, মল্টিডোয়ার জাতীয় ড্রাগ, এবং নাকে স্টেরয়েড জাতীয় স্প্রে কন্টিনিউ ব্যবহার করলে এটা থেকে দূরে থাকা যায়। তবে চিকিৎসার পাশাপাশি আপনাকে প্রতিরোধটা খুবই জরুরি। আপনি এগুলো আইডেন্টিফাই করে এ থেকে দূরে থাকলে আমি সুস্থ থাকবেন বলে আমি বিশ্বাস করি।